হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি একটি নতুন ভিডিও করছি আপনাদের সুবিধার্থে। অনেকের বাসাতেই অনেক প্রবলেম হয়, তার মধ্যে বড় একটা প্রবলেম হয় রিমোট। এই রিমোটটা কি হয় যে বাচ্চারা নাড়াচাড়া করার পরে বিভিন্নভাবে ইউজ করার কারণে এটা নষ্ট হয়ে যায়। তো আজকে এই রিমোটটা কাজ করছে না। আমি দেখাচ্ছি কোনো বোতামই কাজ করছে না, পাওয়ার অন অফ কিছু হচ্ছে না। তো যাই হোক, আমি এখন দেখাই যে আসলে এটা আমি আবার ফেক করছি না। তো এটা দেখেন, আমি দেখাই যে এই রিমোটের ভিতরে কিন্তু ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি ঠিকভাবেই লাগানো আছে, নেগেটিভ পজিটিভ ঠিকভাবেই লাগানো আছে। হ্যাঁ, কিন্তু আপনার রিমোট কাজ করছে না, কোনোটাতেই কাজ করে না, পাওয়ার অন অফ বা কিছু হয় না। আমি এটা এখন দেখাবো আপনারা বাসায় নিজেরাই কিভাবে এটা ঠিক করতে পারবেন। আর এটা ঠিক করতে পারলে মোটামুটি 5-6 হাজার টাকা আপনার বেঁচে যাবে। তো আসুন, আমাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিউয়ার্স। আমি এখন রিমোটটা ওপেন করব, তো তার জন্য কিছু টুলস লাগবে। আমি এই ছোট্ট একটা টুলস নিয়েছি, আর এটা প্রয়োজন হতে পারে। আমার একটা কাঁচি নিয়েছি, আর আমার যেটা সবচেয়ে প্রয়োজন একটা চশমা, যেটা না হলেই নয়, সেটা নিয়েছি। তাহলে আসুন, আমি অলরেডি খুলে ফেলেছি। অনেকেও আচ্ছা, আরেকটা জিনিস, এই রিমোটটা ব্যাক কভারটা খোলা খুব ডিফিকাল্ট, অনেকে খুলতে পারে না। তো এই সামনে একটা নখ, পিছনে একটা নখ নিয়ে আস্তে করে পিছনে দিয়ে ব্যাক করলেই এটা খুলে যায়। দেখেন, এই খুলে গেছে। আচ্ছা, খোলাটা একটু ডিফিকাল্ট, লকগুলা ভেঙে গেলে ঝামেলা। অফ করো, পুশ হয়ে যাবে, আবার অফ করো। ভিউয়ার্স দেখেন, আমি খুলে ফেলেছি। এটা হলো কিপ্যাড, আর এখানে সেন্সর আছে। এখন যেটা করতে হবে, এটা খুলতে হবে। এই হলো সার্কিট। এটা একটু পরিষ্কার করতে হবে। আচ্ছা, টিস্যু লাগবে। যদি হয় ভালো, না হলে গেল। একটু কেরোসিন নিয়ে আসলে লিকুইড নিয়েছি একটা। এই লিকুইড এটা ভালো করে শুকিয়ে নিতে হবে, আর ভালো করে পরিষ্কার করে নেবেন, যেন কোনো এখানে ময়লা না থাকে, ডাস্ট না থাকে। ব্রাশ আছে, এখন একটু ব্রাশ দিচ্ছি, পরিষ্কার করছি।
ওকে, ভিউয়ার্স আমরা একটু টেস্ট করি দেখি। আর দেখি কাজ করছে কিনা। বাহ, এই যে কাজ করছে, সুন্দর, অনেক সুন্দর কাজ করতেছে, ঠিক হয়ে গেছে ভিউয়ার্স। সবই হচ্ছে ভিউয়ার্স, এটা এখানে ঠিক হয়ে গেছে। আমি পাওয়ার অন অফ সবই হলো, জাস্ট একটু পরিষ্কার করেছি আর ভিতরে ব্রাশ করছি, এতেই হয়ে গেছে। কিন্তু অলরেডি এই একটা দামি প্রোডাক্টের রিমোট ঠিক হয়ে গেল, যে রিমোটটা আসলে বাজারে কিনতে গেলে মোটামুটি 3-4 হাজার টাকা লেগে যাবে। তো ভিউয়ার্স, আপনারা বাসায় এইভাবেই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মাঝে মধ্যে 6 মাস 1 বছর পর যদি এরকম সমস্যা হয়, ফার্স্ট অফ যেটা করতে হবে, ব্যাটারিটা কিন্তু আগে চেক করবেন যে ঠিক আছে কিনা, দেন আপনার এই রিস্কটা নেবেন। এটা কেয়ারফুলি খুলতে হবে, খুলে আপনারা এইভাবে পরিষ্কার করতে পারবেন। আমি এখন এটা সেটিং করব। হয়ে গেল সেটিং, এই যে এখানে লাগিয়ে দিলাম, এই রিমোট ডান। ভিউয়ার্স, আমার কাজটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ভুলবেন না, আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই উৎসাহ সহিত আমি এইভাবে এই আইডিয়াগুলি আপনাদেরকে দিতে পারবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।